একটি কবিতার ভেতর একদিন হঠাৎ ভীষণ ঝড় ওঠে। সেই ঝড়ে আটকা পড়ে একটি অল্প বয়সী ছেলে ও একটি অল্প বয়সী মেয়ে। ওরা এই ঝড়ের পানির ঝাপটায় পুরোপুরি ভিজে যায়। জবুথবু হয়ে গায়ের সাথে গা লাগিয়ে ওরা মাথার উপর এক বিশাল কচু পাতা ধরে এই কবিতার প্রতিটি বাক্য থেকে বাক্যে ধীরে ধীরে হেঁটে হেঁটে যায়। বিকট শব্দে বিদ্যুৎ চমকায়। মেয়েটি ছেলেটির দিকে ডাগর ডাগর চোখ দুটো তুলে তাকায়। ছেলেটি বলে, ভয় করো না, এভাবেই হেঁটে যেতে যেতে একদিন ঠিকই আমরা এই কবিতার ঝড় পেরিয়ে পৌঁছে যাব অন্য কোনো কবিতায়। কিন্তু ওরা যতই সামনে এগিয়ে যেতে থাকে এই কবিতার ঝড় যেন ততই বাড়তে থাকে এবং এক পর্যায়ে এই কবিতার প্রচন্ড ঝড় বাতাস ওদের দুজনকে উড়িয়ে নিয়ে ফেলে ভিন্ন দুটি কবিতায়। ঝড়ের বাতাসে উড়ে মেয়েটি যে কবিতায় যেয়ে পৌঁছায় সেই কবিতায় একটি দৈত্য মেয়েটিকে আটকে ফেলে। মেয়েটিকে একটি বিশাল প্রাসাদের সোনায় মুড়ে রাখে। মেয়েটি সেই প্রাসাদ জুড়ে ছুটে বেড়ায়, বের হবার পথ খোঁজে, কিন্তু সেই প্রাসাদ থেকে বের হবার কোনো দরজা থাকে না। মেয়েটি জানালার পাশে বসে থাকে আর ছেলেটি যে কবিতায় যে পড়ে সেই কবিতায় শুরু হয় এক ভীষণ যুদ্ধ এবং ছেলেটিকে সেই যুদ্ধে নিয়ে যাওয়া হয়। সেখানে এক আদর্শ সৈনিকের মতো ছেলেটি যুদ্ধ করতে থাকে। কিসের এই যুদ্ধ, কেন করছে ছেলেটি তা জানে না, কিন্তু এটা যে যুদ্ধের কবিতা, এই কবিতায় যারা একবার এসে পড়ে তাদের যুদ্ধ করতে হয়। ছেলেটি তাই যুদ্ধ করতে থাকে। এভাবেই পেরিয়ে যেতে থাকে দিন, দিনের পর দিন, রাতের পর রাত। তারপর এভাবেই অসংখ্য বছর পেরিয়ে যায়। অসংখ্য বছর ধরে একটু একটু করে ওদের হৃদয়কে খেয়ে ফেলে এক অদ্ভুত শূন্যতায়। কোনো একদিন যে ঝড়ের কবিতা পেরিয়ে ওরা চলে যেতে চেয়েছিল অন্য কোনো এক কবিতায়, আজ ওরা আবার সেই ঝড়ের কবিতায় ফিরে যেতে চায়। আবার সেই পানির ঝাপটায় ভিজে জবুথবু হয়ে গায়ের সাথে গা লাগিয়ে মাথার উপর এক বিশাল কচু পাতা ধরে একসাথে হেঁটে যেতে চায়। যে ঝড়ের কবিতায় পথ কোনোদিনও শেষ হয় না, সেই পথ ধরে ওরা অনন্তকাল হেঁটে যেতে চায়। ছেলেটি যুদ্ধের কবিতায় এলো পাথারি গোলাগুলির মধ্যেও নির্বিকার থাকে। সেই মেয়েটির কথা ভাবতে থাকে। মেয়েটি জানালার পাশে বসে থাকে, ভাবতে থাকে সেই ছেলেটির কথা। মেয়েটির চোখে জল ছলছল করে। কিন্তু ওরা আর কোনোদিনও ফিরে যেতে পারে না সেই পুরনো ঝড়ের কবিতায়। ওরা ওদের যার যার নিজেদের কবিতার ভেতর চিরতরে আটকা পড়ে যায়।